লোয়ার থার্ড কি? ভিডিওর নিচে এই মুহূর্তে যে ইউটিউবের লিঙ্কটি আপনারা খুব সুন্দর এবং আকর্ষণীয়ভাবে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে লোয়ার থার্ড। লোয়ার থার্ড ইউটিউবের একটি গুরুত্বপূর্ণ ফিচার। সাধারণত টিভি চ্যানেলগুলো এটি ব্যবহার করে থাকে, তবে এখন যারা ইউটিউবে কাজ করে তাদের কাছেও এটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। লোয়ার থার্ডের মাধ্যমে আমরা বিভিন্ন পেজ, ইউটিউব চ্যানেল, ফেসবুক গ্রুপ, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব চেয়ে অথবা দেখার জন্য ভিউয়ার্সদের রিকোয়েস্ট করতে পারি খুব আকর্ষণীয়ভাবে। আমাদের ভিডিওর নিচে খুব সুন্দরভাবে এটা উপস্থাপন করতে পারি। আপনারা দেখছেন ফান টাইম 360, আপনাদের সাথে আছে আমি আশিক। চলেন শুরু করা যাক। প্রথমে আপনাদের ইনপুট মিডিয়া থেকে আপনার যে লোগোটি আপনারা ব্যবহার করবেন সেটাকে আপনার নিয়ে আসতে হবে। আমি এই লোগোটি ব্যবহার করব, এটাকে আমরা নিয়ে আসলাম। এরপর এখান থেকে এটা ড্র্যাগ করে ট্র্যাকে ছেড়ে দিবেন। ট্র্যাকে ছেড়ে দেওয়ার পরে সাধারণত এগুলো 5 সেকেন্ড ডিউরেশন থাকে। আমি এটাকে একটু বড় করে দিব, এটাকে আমি 7 সেকেন্ড দেব। আচ্ছা, এটাকে আমি 8 সেকেন্ড করে দিচ্ছি। এটাকে আমি 8 সেকেন্ড করে দিলাম। এরপর এটাকে আমরা একটু ছোট করব আমাদের পছন্দ মতো। ছোট করে আমরা জাস্ট এখানে রাখবো। হ্যাঁ, এখানে রেখে দিলাম। এরপর আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে কল আউটস থেকে আপনাকে যে কোনোটা সিলেক্ট করতে পারেন। আমি এটা সিলেক্ট করব। এখন এটাকে আমরা টেনে একটু ছোট করব আমাদের যতটুকু লাগে আর কি। ও শিট, দেখেন এই লেআউটটা আমাদের এই লোগোর উপর দিয়ে চলে যাচ্ছে। এজন্য আমাদের কি করতে হবে, এটাকে টেনে নিচে দিতে হবে। দেখেন ভিউয়ার্স, এখন এটা নিচে চলে যায়। এখন পারফেক্ট আছে। আমরা এটা এখানে ব্যবহার করলাম। এরপর এখানে ডাবল ক্লিক করলে ঠিক এখানে এক লেখার অপশন আসবে, এখানে আপনারা লিখতে পারবেন। আমরা এখানে লিখে দিলাম থ্যাঙ্কস ফর ওয়াচিং, দ্যাটস অল। ওকে, এটাকে আমরা কালারটা চেঞ্জ করতে পারি, ফন্টটা একটু বাড়িয়ে দিতে পারি। হ্যাঁ, এরপর এটাকে আমরা বোল্ড করতে পারি। ইচ্ছা করলে কালারটাও চেঞ্জ করতে পারি। কালারটা চেঞ্জ করার আগে আমরা এই কালারটা, ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিই। ব্যাকগ্রাউন্ড কালারটা ভালো লাগছে না। এ থেকে আমরা ইউটিউবের সাথে মানানসই করে একটি কালার দিচ্ছি। আমরা এখান থেকে সিলেক্ট কালারের থেকে আমরা কালারটা চেঞ্জ করে দিচ্ছি ফিল্ড এবং লাইন। আমরা দুটাকেই চেঞ্জ করে দিলাম। হ্যাঁ, এখন পারফেক্ট আছে। এখন আমরা লেখাটাকে সাদা করে দিতে পারি। পারফেক্ট। লেখাটার সাইজটা যখন ওকে হয়ে যাবে, এখান থেকে আমরা আরেকটি কল আউটসের জন্য এটা নিয়ে আসব। এটা আমরা একটু ছোট করব। এখান থেকে আমরা এটা বসিয়ে দিব। আপনাদের যেরকম ভাবে দিতে ইচ্ছা করে দিতে পারেন, সমস্যা নেই। জাস্ট একটু ফাঁকা রাখলে দেখতে ভালো লাগে, বাস। এটা উপর দিয়ে উঠে যাচ্ছে। উপরে থাকলে হবে না, আপনারা এটাকে নিচে দিয়ে দিবেন। এই জন্য কী করলাম, আমি আমার যে মেন লোগোটা, এটাকে আমরা 3 নাম্বার ট্যাগে দিয়ে দিলাম, এটাকে আমরা 2 নাম্বার ট্যাগে দিয়ে দিলাম। এরপর এখানে আমরা লিখবো আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। এখানে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম। লিঙ্কটা দেওয়ার পর এটাকে আমরা একটু বড় করে নেব। আমরা 22 করতে পারি। কালারটাকে আমরা হোয়াইট করে দিতে পারি। এবং এটাকে একটু লম্বা করে দেই। হ্যাঁ, এখন মোটামুটি পারফেক্ট আছে।
ডিউরেশনটা বাড়িয়ে দিলাম। এখন একবার প্লে করে দেখতে পারি এটা কীরকম হয়েছে। কিন্তু এটা কিন্তু খুব সুন্দর লাগছে না। এটাকে আমরা আর একটু সুন্দর এবং আকর্ষণীয় করার জন্য কি করব, এখান থেকে আমরা এই ট্রান্সলেশনে যে এখান থেকে আমরা কিছু মুড নিতে পারি। এটা কিভাবে আসবে এর ধরনের আমরা একটা মুড নিতে পারি। এটা ইচ্ছা করলে আমরা এখানে অনেক ধরনের জিনিস আছে, যেমন আমরা যদি এটা দেই, এখান থেকে এটা ড্রাগ করে এখানে ছেড়ে দিলাম, এটা এখানে, আবার এটা এখানে, এবং আমরা শেষের দিকটা কীরকম করব, শেষের দিকটা এটা এখানে দিচ্ছি, এটা এখানে, এটা এখানে, অর্থাৎ যেভাবে আসবে সেভাবে চলে যাবে। এবার একটু আমরা এটা প্লে করে দেখি কি হয়। ওকে, এখন একটু টাইমিংয়ের সমস্যা এখানে হয়ে গেছে, এটাকে আমরা ঠিক করতে পারি কিভাবে। এখান থেকে টাইমিংটা যতটুকু সম্ভব মিলিয়ে দিবেন। ওকে, এখন ইচ্ছা করলে আমরা এখানে একটা সাউন্ড দিতে পারি। এখানে একটি সাউন্ড দিতে হলে আপনাদের একটা সাউন্ডটা ইনপুট করে নিয়ে আসতে হবে। আমার একটি সাউন্ড আছে, এখান থেকে আমরা একটা সাউন্ড নিয়ে আসি। লোয়ার থার্ডস নামে একটি সাউন্ড আমার আছে, এটা ড্রাগ করে এখানে ছেড়ে দেই। এখান থেকে আমরা একটা সাউন্ড নিব। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন এটাকে দেখব, সাউন্ডটা আমরা দেখব। এখান থেকে আমরা একটা সাউন্ড নেব। হ্যাঁ, হ্যাঁ, এই সাউন্ডটা আমার ভালো লাগছে। আমরা এখান থেকে যদি নিতে চাই তাহলে এটা আমরা কেটে দিতে হবে। আগে সিলেক্ট করেন, সিলেক্ট করার পর এটাকে সিলেক্ট করে কেটে দেবো। আমরা এটুক ডিলিট করে দেব। এখান থেকে এটা খুব সুন্দর এবং সূক্ষ্মভাবে কাটতে হবে, এই জন্য আমরা ইচ্ছা করলে এটাকে একটু বড় করে নিতে পারি। বাস, এখান থেকে আমরা এটা কেটে দিব। একটা অংশ আমরা এখান থেকে এটা একটা অংশ নিয়ে আসলাম। এখান থেকে আবার আমরা এটা কাটবো। এখান থেকে কাটলাম, এটাকে আমরা এখানেও কাটলাম, এটাও এখানে রাখলাম। আমরা আরেকটা সাউন্ড আমরা নিব। হ্যাঁ, এটাও আমরা সিলেক্ট করে এটা কেটে, হ্যাঁ, আমাদের 3টা সাউন্ড দরকার, আমরা 3টা সাউন্ড পেয়ে গেছি। দ্যাটস অল। ওকে, এবার আমরা যেটা করব, সাউন্ডগুলো আমরা আমাদের প্রয়োজন মতো বসাবো। এই জন্য আমাদের আরেকটা ট্যাক্স খুলে নিলাম। আমরা এই সাউন্ডটা দেব, এটা বাজিয়ে দেখি একটু। হ্যাঁ, এটা খুব ভালো আছে, এটা দেখি। ওকে, এটাকে আমরা নিয়ে ফার্স্টে দিলাম, একদম ফার্স্টে এটা দিয়ে দিলাম। এরপর এগুলো মিলিয়ে দিবেন প্লিজ। হ্যাঁ, এরপর আমরা প্লে করে দেখতে পারি। একটু খেয়াল করবেন কোথায় থেকে মিনিমাইজ হয়, সেখানে আমরা সাউন্ড দেব। আমরা সাউন্ডটা এখান থেকে দিয়ে দিব। আরেকবার আমরা দেখি। ইচ্ছা করলে আমরা মাঝখানে আরেকটি সাউন্ড দিতেই পারি। ছোট ছোট অংশগুলো নেওয়া সিলেক্ট করার একটু ঝামেলা। এখন একটু প্লে করে দেখি। হ্যাঁ, এটা পারফেক্ট।
এই কাজগুলো হয়ে যাওয়ার পর এটাকে আমরা সিলেক্ট করে দেব। এইভাবে সিলেক্ট করে এটাকে আমরা গ্রুপ করে ফেলবো। গ্রুপ করে ফেললাম, এটা একটা অংশ হয়ে গেল। এখন আমরা ফাইনালি একবার চেক দিতে পারি। ওকে, আপনারা একটু সময় নিয়ে সুন্দরভাবে মিলিয়ে মিলিয়ে করবেন টাইমগুলো। যাই হোক, এভাবে আমরা লোয়ার থার্ড তৈরি করতে পারি। এখন এটাকে আমরা সেভ করব কিভাবে? বরাবরের মতো এখান থেকে প্রোডাক্ট অ্যান্ড শেয়ার থেকে আপনারা এটা সব সময় 1080 করবেন, এতে রেজুলেশনটা ভালো হবে। এরপর নেক্সট এবং রেন্ডিং হওয়ার পর এটা প্লে করবেন। ওকে অ্যান্ড ফিনিশড। এখন আমরা দেখতেই পারি আসলে ক্যামতাসিয়ান 8 দ্বারা এভাবেই আমরা সুন্দর লোয়ার থার্ড তৈরি করতে পারি, এবং এটা আমরা ইউটিউব চ্যানেলের যেসব ভিডিও আপলোড করি সেই ভিডিওর একদম নিচে আমরা বিভিন্ন সময় এগুলো আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। এতে ভিউয়ার্সরা আমাদের চ্যানেলটা ঘুরে আসে, এতে আমাদের অনেক ভিউ বাড়ে এবং কি আমাদের সাবস্ক্রাইবের সংখ্যাও ধীরে ধীরে বেড়ে যায়। যদি মনে করেন ভিডিওটি ভালো লেগেছে এবং নতুন কিছু শিখেছেন, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা লাইক দিলে আমরা ইন্সপায়ার ফিল করি এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করি। আপনি যা জানেন আপনার ফ্রেন্ডকে জানিয়ে দেন আমাদের ভিডিওগুলো ফেসবুকে শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। Are you ready?